আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো এবং সুস্থ আছেন। তো আজকের যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হচ্ছে আমার মতন যারা এই ধরনের বাংলা তাতাল ব্যবহার করতে করতে বিরক্ত হয়ে গেছেন, বারবার কেটে যায়, পুড়ে যায়, কয়েল পাল্টাতে হয়, নানান ধরনের সমস্যায় যারা আছেন তাদের জন্য আজকের ভিডিওটি। যদিও আমার হাতে যে তাতালগুলো রয়েছে এই তাতালগুলো কিন্তু সার্ভিসিং করা যায়, তবে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাতে চাই। আমার হাতে দেখেন এই যে উপরের যে তাতালটি রয়েছে ভিউয়ার্স, তো আমি আবার দেখাই, এই যে উপরের যে তাতালটি রয়েছে এই তাতালটি কিন্তু মানে সার্ভিসিংয়ের যোগ্য নয়, কারণ আমার নিচে যে তাতালটি রয়েছে সেটি কিন্তু সার্ভিসিংয়ের যোগ্য। তো দেখেন এই যে এই তাতালটি কিন্তু ভেঙে গেছে। জানি না আপনাদের সাথেও এরকম হয়েছে কিনা, তবে এই যে নিচ কাটার যে উপর যেটা দেখতেছেন মানে এইটার কপি দেখেন, এই যে আমার হাতে যেটা, এইটা কিন্তু এই ভার্সনের অরিজিনাল বলতে পারেন, কারণ এটার যে লোহা টোয়া সব কিছুই কিন্তু মানে মজবুত, এবং এটা দিয়েও আমি অনেক মানে ভালো মানে ফিডব্যাক পেয়েছি, অনেক ধরতে গেলে বছর ব্যবহার করেছি। এটার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা গিয়ে সেখান থেকে দেখে আসতে পারেন। তো এটাও ভালো, এটা প্রায় যারা ইলেকট্রনিক্সের জন্য যারা কাজ করেন শখের বসে কিংবা যারা দোকানে ব্যবহার করেন তারাও কিন্তু এই তাতালটি ব্যবহার করেন। কিন্তু আমার হাতে এখন উপরের যে তাতালটি দেখতে পাচ্ছেন এই তাতালটি কিন্তু এইটারই কিন্তু কপি ভার্সন, আর একদমই কিন্তু এই তাতালটি বাজে। এটারও ভিডিও দিয়েছিলাম, সেটাও দেখতে পারেন। তবে দেখেন এটার যে এটা কিন্তু অনেকটাই কিন্তু মানে চিকন ছিল, আবার এখান থেকে অনেক সময় খুলে আসতে পারে, যার কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো দেখেন দুইটাই কিন্তু 60 ওয়াটের ছিল, দুইটারই একই অবস্থা, তাতাল কেটে গেছে, সাথে সাথে কিন্তু শকও করতো। তো আমার মনে হয় না কয়েল পাল্টানোটা ভালো হবে। তো আমি যে আজকে যে তাতালটি রিভিউ করবো সেটিও দেখাবো। তো দেখেন আগে আমি বাংলা কোয়ালিটির তাতালগুলি দেখাচ্ছি যেগুলো কি মানের হয়। তো আমার হাতে যে তাতাল এটা কিন্তু একদমই বাজে ভিউয়ার্স। তো দেখেন এখান থেকে কিন্তু এটা ভেঙে গেছে। তো যাদের সামর্থ্য রয়েছে তারা কিন্তু আমার মতন এই যে দেখাচ্ছি আপনাদেরকে এই ধরনের তাতাল কিনবেন। যারা শখের বসে বা বড় ধরনের যারা পেশাদার বা প্রফেশনাল মানের যারা সোল্ডারিং করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই সোল্ডারিং আয়রনগুলো। তো আপনারা অবশ্যই চেষ্টা করেন ভালো মানের সোল্ডারিং আয়রন কেনার, কেননা ভালো মানের সোল্ডারিং আয়রন যদি না হয় তাহলে কিন্তু ভালো মানের মানে আপনারা সোল্ডারিং করতে পারবেন না। আর এটার যদি প্রাইজের কথা বলা যায়, এটা আমার কাছে প্রায় 350 টাকার মতন রেখেছে, 350 টাকার মতন কিন্তু আমার কাছে এটা রেখেছে। তো স্থানভেদে এটার দামটা কম বেশি হতে পারে। তো আপনারা দোকানে গিয়ে বলবেন যে হাইলো করার তাতাল দেন। তো এখানে যা যা লেখা আছে আপনারা চাইলে কষ্ট করে পড়ে নিতে পারেন। তো দেখেন এটা কিন্তু চাইনার মাল। তো এটা হচ্ছে আমাদের 60 ওয়াটের একটি তাতাল, নর্মাল যে আমরা তাতালটি ব্যবহার করি সেটা হচ্ছে 60 ওয়াট। তো এইটাতে কিন্তু দেখেন এখানে কিন্তু অনেক কিছু দেওয়া আছে, আর এটার কিন্তু আপনার বিট পরিবর্তন করতে হবে না, কারণ আমরা যে আগের যে মানে রেগুলার যে তাতালগুলি ব্যবহার করি, বাংলা তাতাল বলতে পারেন আর কি, সেগুলো একটু আগে যেটা দেখালাম সেটাতে কিন্তু অনেক অনেক বেশি উন্নত মানের। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো মূলত আমি এত ঝামেলা না গিয়ে কয়েল টয়েল না পাল্টে একদম ডাইরেক্ট নতুন তাতাল কিনে নিয়ে আসছি আর কি, এর কারণে। তো দেখুন এটা ভিতরে আমাদের নর্মাল যে তাতালের মতনই শুধু তাতাল দেওয়া থাকে, এটাতেও কিন্তু প্যাকেজিংয়ে সেই জিনিসগুলোই রয়েছে। তো এটা কিন্তু আমি লোকাল বাজার থেকে নিয়েছি, আর দারাজেও হয়তো অনেক ইসেতেই থাকতে পারে, শপেই থাকতে পারে, আপনারা সেলে দেখতে পারেন, সেটা আপনার ইচ্ছা কোথা থেকে নেবেন। তবে কোনো কিছু কেনার আগে লোকাল মার্কেটে খোঁজ নেওয়াই ভালো। লোকাল মার্কেটে না পাওয়া গেলে আপনারা দারাজে খোঁজ করবেন। তো দেখেন ভিতর কিন্তু কিছুই নেই। তো ভিওয়ার্স এটা কিন্তু অনেক অনেক বেশি ভালো। এটা কিন্তু সোল্ডিং করার সময় কিন্তু এটার যে মানে স্টিলের যে লোহাটি রয়েছে অনেক সময় কিন্তু কাঁপাকাঁপি করে বা নড়াচড়া করে, এটাতে কিন্তু সেই ধরনের কোনো সমস্যা নেই। বিশেষ করে এখানে হাই লোড কিন্তু সিস্টেম রয়েছে, সুইচিংয়ের সিস্টেমটা, আর এটা কিন্তু সার্কিট দিয়ে করা। বাংলাতে কিন্তু কোনো ধরনের সার্কিট থাকে না, কিন্তু এটাতে আবার সার্কিট রয়েছে। তো আপনারা যেহেতু এটা ফুল রিভিউ, একটু মানে ভিডিওটা বড় হতে পারে, তো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো যেহেতু কোনো কিছু শিখতে গেলে একটু সময় লাগবেই, এটাই স্বাভাবিক। তো এদিকে দিলে হচ্ছে এটা অফ হয়ে যাবে, মাঝখানে দিলে এটা হচ্ছে আপনার লোতে থাকবে এবং হাই হচ্ছে একদম সামনেরটা। তো আমি সবসময় হাই দিয়েই কাজ করি, কারণ কেননা লোতে দেখলাম হিট হয় না বললেই চলে।
তো দেখেন এই যে আমাদের এখানে কিন্তু 220 ভোল্ট 60 ওয়াট কিন্তু লেখা রয়েছে, অনেক সুন্দর, মানে এটা বলে শেষ করা যাবে না। তো দেখেন এটার বিট কিন্তু আর পরিবর্তন করতে হবে না। তো দেখেন আপনারা দেখেন এই যে বাংলার তাতালের কিন্তু বিট পরিবর্তন করতে হয়, কিন্তু এই সকল তাতালে কিন্তু বিট পরিবর্তন করতে হয় না। আমি দেখেছি অনেক সুন্দর সোল্ডারিং আয়রন এটা। তো যাদের বাজেট 300 থেকে 400 টাকার মধ্যে তারাই চাইলে এটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই আপনারা ভালো দেখে সোল্ডারিং আয়রনগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আর বাংলাগুলো অনেকেই ব্যবহার করেন, অনেক দিন যায়, তবে আমার কাছে এইটাই ভালো লেগেছে। বা যেহেতু যারা প্রফেশনাল মানের সোল্ডারিং আয়রন খুঁজতেছেন, যারা প্রফেশনাল মানের কাজ করবেন তাদের জন্য। আর এখানে যে ওয়্যারের কথা বলবো ভিউয়ার্স, আমাদের যে পুরাতন তাতাল রয়েছে সেটা থেকে অনেক ভালো। তো আমি এটা মেজারমেন্ট করেছিলাম প্রায় 3.5 ফিটের 3 ফিটের মতন রয়েছে আর কি। তো আপনারা 3 ফিট যেহেতু এখানে তার পাচ্ছেন, 3 ফিটের মতন তার আছে এখানে। 3 ফিট অ্যাকুরেট নাই, তবে 3 ফিটের সামান্য কিছুটা মানে বেশি আছে। তো এই দিয়ে আপনার হয়ে যাবে আর কি। তো দেখেন এটা দেখেন এই যে আমি ভালোটাই দেখেন, এই যে আমাদের নর্মাল যে বাংলা তাতালের থেকেও কিন্তু এটা কিছুটা মোটা তার, এবং প্লাগগুলোও কিন্তু টুপিনের যে প্লাগগুলো দেখেন এটা থেকে এটা কিন্তু কতটা মানে পাওয়ারফুল। এটাতেও কিন্তু আপনার 6 এম্পিয়ার লেখা, আমাদের ও তাতালেও কিন্তু 6 এম্পিয়ার লেখা, তবে এইটা আর ওইটা দিয়ে কিন্তু মানে সব কিছু মানে সমান না। আর তাতালের ধরেন এটাতে তো কোনো সময় 6 এম্পিয়ার যাবে না, তারপরেও আপনার যদি সোল্ডারিং আয়রনের যে ওয়্যারগুলো সেগুলো যদি ভালো হয় তাহলে সবচেয়ে ভালো, কারণ না এর থেকেও যদি মানে ইঁদুর বা কোনো অংশে কেটে যায় বা পুড়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো এখন আপনাদেরকে যে জিনিসটি দেখাবো সেটা হচ্ছে যে এই যে এই তাতাল নষ্ট হওয়ার কারণ বা তাতাল রক্ষা করার মানে জিনিস আর কি। তো দেখতে পাচ্ছেন সিরিজ লাইন বা সিরিজ বোর্ড বলে, অনেকে সিরিজ ল্যাম্পও বলে। তো এই জিনিসটা আপনারা অবশ্যই তৈরি করে নেবেন। ইলেকট্রনিক্সের কাজ করার জন্য এটা লাগবে, কেননা এটার মাধ্যমে হচ্ছে সিরিজে থাকে। তো এই সুইচটা দিলে 200 ওয়াট হয় এবং সুইচ বন্ধ করলে 100 ওয়াট হয়। তো এটার বানানোর ভিডিও অবশ্যই দেখে নেবেন, অবশ্যই এই জিনিসটি তৈরি করে রাখবেন, কেননা এটা দিয়ে যদি আপনার তাতাল চালান তাহলে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তাছাড়া যাদের বাংলা তাতাল রয়েছে হাইলো করতে পারেন না, তারাও আমার এই একটা সিরিজ লাইন তৈরি করে নিতে পারেন, কারণ এখানে রেগুলেটরের অপশন আমি তৈরি করেছিলাম। আর তাতাল যে সিরিজ লাইনে দিলে তাতালের কয়েল যদি কোনো সময় হিট হয়ে যায়, তাতালের কয়েল যদি কোনো সময় শর্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু সিরিজ লাইনে বাতি জ্বলবে এবং বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যাবে বা তাতাল দীর্ঘদিন চলবে। তো দেখেন 100 ওয়াটে আছে আমাদের তাতালটি। তো অবশ্যই এই অংশটুকু অনেকেই মিস করেন। তো দেখেন তাতাল থেকে কিন্তু অবশ্যই ধোঁয়া বের হবে। তো দেখেন এই যে ভিউয়ার্স আমাদের এটা কিন্তু এই যে এটা আমি মিডিয়ামে দিলাম এবং নিচকটটাতে দিলে কিন্তু অফ হয়ে যাবে। দেখেন তাতালের লোড টানাও বন্ধ হয়ে গেছে, লাইট বন্ধ হয়ে গেছে তাতালের। এই যে এখানে কিন্তু ইন্ডিকেটর রয়েছে, আপনারা এটা মানে বুঝতে পারবেন আপনাদের তাতালটি চালু আছে নাকি বন্ধ আছে কিংবা লাইন পাইছে কিনা, যার কারণে আপনার এখানে ইন্ডিকেটর আছে। ইন্ডিকেটরটি দেখেই কিন্তু আপনারা বুঝতে পারেন। বাংলা তাতালেও এখন সাধারণত ইন্ডিকেটরগুলি দেখতে পাওয়া যায়। তো দেখেন এই যে আমাদের সিরিজ লাইনে লোডটা নিয়েছে, যার কারণে সিরিজ লাইনে বাতিটি জ্বলতেছে। তো দেখেন মাঝখানে দিলে কিন্তু জ্বলে না, উপরে দিলেই কিন্তু হাইতে গেলেই কিন্তু আমাদের লোডটি কিন্তু নেয় এখান থেকে। তো এই তাতাল নিয়ে কিন্তু একটি সমস্যা হয়েছিল, যেটা হচ্ছে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব, যেটার কি হয়েছিল। সেই ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এটা আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখবেন যে সেই ভিডিওটি আপলোড করেছি কি না, বা আপলোড করলে আপনারা হচ্ছে আমার চ্যানেলে গিয়ে অবশ্যই তো দেখতেই তো পাবেন। তো দেখেন এটা যে কথা আমি বলতে চাইছিলাম যে অনেকেই অংশটুকু মিস করেন, সেটা হচ্ছে তাতাল কেনার পর যে কোনো তাতালই কিন্তু কেনার পর কিন্তু এরকম ধরনের ধোঁয়া বের হবে। এটা দেখে অনেকে আবার ভয় পেতে পারেন যে তাতালের কি হইলো, নষ্ট হয়ে গেল নাকি। অনেকে আমি দেখেছি যারা নতুন তাতাল কেনেন তারা এই বিষয়টি জানেন না যে তাতাল কেনার পরে এইভাবে ধোঁয়া বের হয়। অনেকেই না জেনে দোকানে নিয়ে যান কিংবা অনেক সমস্যায় পড়তে পারেন। আসলে এটা স্বাভাবিক ধোঁয়া বের হওয়াটা। এটা যখন ধোঁয়া বের হয়, যখন মানে শেষ হয়ে যাবে, তখন আপনারা এটা ব্যবহার করবেন। নতুন তাতালের যেহেতু কয়েল, তাই নতুন কয়েল হওয়ার কারণে কিন্তু এরকমটা হয়। তো দেখেন আমরা যে দারাজ থেকে প্রোডাক্ট কিনেছিলাম সেখান থেকে কিন্তু এই রজনটি ফ্রি দিয়েছিল। তো আমি এখন এই রজন থেকে একটু রজন লাগিয়ে দেখাই, অনেক সুন্দর কাজ করতেছে।
আসলে ব্র্যান্ডের বা দামি তাতাল দিয়ে কাজ করাটাই মানে অন্যরকম প্রফেশনাল মানের সোল্ডারিং হয়, এটা দিয়ে আমি করে দেখেছি, অনেক সুন্দর সোল্ডারিং। তো দেখেন আমি একটু রাং ধরে দেখাই আপনাদেরকে, এখান থেকে একটু রাং লাগাই তাতালের মাথায়। এখন আমরা ভেরো বোর্ডে একটু সোল্ডারিং করে দেখব এটা কেমন সোল্ডারিং হয়, আপনারা নিজেরাই দেখে নিন। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করেই কিন্তু আমাদের ভেরো বোর্ডে সোল্ডারিংটি হয়েছে। এখন আমরা একটু মোটা ধরনের একটু সোল্ডারিং করে দেখব। তো সোল্ডারিং আয়রন দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু কাজ করা যায়। তো এটা হচ্ছে আমাদের একটি ইউপিএসের সার্কিট, যেটার সাথে এখন আমি ইউপিএসের যে নেগেটিভ টার্মিনালটি হয় সেটি সোল্ডারিং করে দেখাবো। তো এটা যেহেতু একটু সময় সাপেক্ষ ব্যাপার, আমি সামান্য একটু সোল্ডারিং করে আপনাদেরকে দেখাচ্ছি, যে একটু দেখলেই কিন্তু আসলে বুঝতে পারা যাবে যে আসলে এই তাতালটি দিয়ে করা যাবে কি না বড় ধরনের কাজ। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু আমি খুব অল্প সময় চেষ্টা করছি, তারপরেও কিন্তু দেখেন যেটা অনেক ভালোভাবেই কিন্তু লেগেছে। ভালোভাবে না, একটু সোল্ডারিং করলেই কিন্তু এটা খুবই ভালোভাবে কিন্তু এখানে সোল্ডারিং হয়ে যাবে। মোটরে তার দুটোকে একটু সোল্ডারিং করে দেখাই আপনাদেরকে। তো এই তাতালটি আমার কাছে ভালোই লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনারা চাইলে এটা কিনতে পারেন। তো এটার সমস্ত বিষয় কিন্তু ভিডিওতেই তুলে ধরার চেষ্টা করেছি। আর এটা নিয়ে কিন্তু একটু সমস্যা হয়েছিল কয়েলটা নিয়ে, তো যাই হোক সেই বিষয়টি আপনাদেরকে অবশ্যই জানা দরকার, সেটা আমি পরবর্তী ভিডিওতে কিন্তু আমি জানিয়ে দিব যে তাতালটা নিয়ে কি মানে সমস্যাটি হয়েছিল। সেই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওটি এখন পর্যন্ত তৈরি করিনি, কিন্তু কিছুদিন পর যেহেতু আমি সেই ভিডিওটি তৈরি করব, যার কারণে কিন্তু আপনারা দেখবেন যে ভিডিওটি কবে আপলোড হয়েছে। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন যে ভিডিওটি আমি আপলোড করে গেছি কি না, এটা তাহলে নিয়ে কী সমস্যা হয়েছে সেটা কিন্তু আমি ভিডিওতেই দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যে কোনো বিষয়, ইলেকট্রনিক্সের যে কোনো বিষয় যদি আপনার মানে বুঝতে অসুবিধা হয় কিংবা কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যায়। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।